বলা যায় না আবার ধরবে কি না। হ্যাঁ ঠিক, ধরবে। লাইসেন্স আছে, মোবাইল আছে। উনি নাম্বার চেক করছেন। এই সেই ফিশ এক্সপ্রেস। ডেকোরেশন তো খুব সুন্দর হয়েছে। মানে অ্যাকচুয়াল থালিটা হচ্ছে চিংড়ি মালাইকারি থালি। চিংড়ি মাছের সাইজ এবং টেস্ট দুটোই ভালো ছিল। খুব সুন্দর করেছে বাইপাসটা। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে হবে মোটো ব্লগ। তো অনেক দিন পর আমরা দুজন বেরিয়েছি একসাথে। শোভানগর থেকে একটু যাব মালদা। কোনো প্ল্যান নাই, কিছু নাই, জাস্ট র্যান্ডমলি যাব এবং যা যা করবো ইনস্ট্যান্টলি ডিসাইড করে করবো। সারাদিন মানে আজ মালদাতে। আর এই শোভানগর মা উল্কার সামনে, এই হচ্ছে মা উল্কা মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। এই সাইডে মেলা বসছে, রাত্রেবেলা প্রোগ্রামও হয় কিছু। তো এই জায়গাটা প্রচণ্ড ভিড় জমে যায়, মানে এতটাই ভিড় জমে বলার কথা না। তো আমরা এখন মিল্কি হয়ে যাব মালদা। এখান থেকে নিয়ার অ্যাবাউট 17 কিলোমিটার হচ্ছে মালদা। রাস্তাটা ভালো। মিল্কি ঢুকলাম। এই হসপিটালটা মিল্কি হসপিটাল থেকে রাস্তা সামনেও ঢোকার আছে, পিছনে একটা ছিল। তো বাঁ দিকটা পুরোটা মিল্কি হসপিটাল, একটু জাস্ট ভিতরে। আর এটা হচ্ছে মেন স্ট্যান্ড এরিয়া। যে পাইপের কাজের কথা বলছিলাম সেই কাজ চলছে। মাটি খুঁড়ে জেসিবি দিয়ে অর্ধেক রাস্তা ব্লক করে কাজটা করা হচ্ছে। বড় বড় পাইপ বসানো হচ্ছে ঘরে ঘরে ওয়াটার সাপ্লাইয়ের জন্য। সরকারি প্রজেক্ট। এখন আপাতত অমৃতি ঢুকছি। তো চারিদিকে দেখো, এখানে এই সাইডগুলোতে পাইপ পড়ে আছে, বড় বড় পাইপ। দেখো পাইপের কাজ চলছে, পাইপগুলো মাটির নিচে ঢোকানো হচ্ছে। এই যে যেটার কথা বলছিলাম, এই যে সেই মন্দিরটা তৈরি হচ্ছে নতুন করে। এই মন্দিরটা আই থিঙ্ক ওখানে শিফট হবে। তো এই মন্দিরটা খুব জাগ্রত। সোজা হচ্ছে মালদা, এবং সামনেই পাশে হচ্ছে ফায়ার ব্রিগেড অফিস। ঠিক বাঁদিকে হচ্ছে এয়ারপোর্ট, মালদা এয়ারপোর্ট। যেটা রানিং নেই, বাট এয়ারপোর্টের এরিয়া সমস্ত সমস্ত কিছু রয়েছে। অবশেষে মালদা ঢুকলাম। এই ফ্লাইওভার জাস্ট নিলাম। 12:30 একটা বাজতে যাচ্ছে। তো লাঞ্চ আজকে মালদাতেই করবো আমরা দুজন। তো দেখি আজকে কোন জায়গাটা এক্সপ্লোর করা হয় সেটা ভাবছি। একটা নতুন জায়গা রয়েছে ফিশ এক্সপ্রেস। ভাবছি আবার যে সেখানেই চলে যাই। সেটা হচ্ছে শাহপুর বাইপাসে। সেখানে রয়েছে ফিশ আইটেম খুব ভালো ভালো পাওয়া যায় সেখানে। মানে আমি যাইনি, আমি ভিডিও দেখেছি। ভাবছি সেটা আজকে এক্সপ্লোর করে ফেলি। বাইক নিয়ে আবারও এসছি, এর আগের বারেও তো আমাকে ধরেছিল। বলা যায় না আবার ধরবে কি না। হ্যাঁ ঠিক, ধরবে। আবার ধরার জন্য ডাকছে স্যারকে। লাইসেন্স আছে, মোবাইল আছে। উনি নাম্বার চেক করছেন, দেখে নাও। কাগজ ওকে আছে। লাইসেন্স তো কাজের কাজ কিছু না, শুধু বিনা কারণে কাগজপত্র চেক করে বলছে ঠিক আছে। ডাউট, মানে জাস্ট ফর ডাউট। ডাউটের জন্য চেক করা হলো, আর কিছুই না। কাগজ ওকে বলে এবার ছেড়ে দিল। এই তো হচ্ছে কাজ। জানি না কেনই বা সন্দেহ করে থামালো, বা সন্দেহটা ভাই কেন, কে জানে। না রাব চালিয়েছি না কোনো কিছু। যাই হোক, সহযোগিতা তো পুলিশদের করতেই হবে, ঠিকই আছে। বাট এইভাবে বারবার দাঁড় করিয়ে সমস্ত কিছু চেক করাটা অকারণে অহেতুক উচিত নয়। এই সেই পোস্ট অফিস মোড়, পড়া মোড়। আমি এটা দিয়ে বাইপাসে ওঠার চেষ্টা করছি, এবং বাইপাস দিয়ে ওটা বাইপাসে যেহেতু পড়ছে, তাই বাইপাসে উঠে ওই লেনটা ধরে নিয়ে ওটা দিয়ে ফিশ এক্সপ্রেস চলে যাব। তো ফার্স্ট টাইম হবে আমার সেখানে, ফিশ এক্সপ্রেসে আমাদের দুজনেরই। সেখানে গিয়ে দেখব যে কী কী আইটেমস রয়েছে, এবং সেগুলোর টেস্ট কীরকম এবং কীরকম খেতে, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সামনে দেখতে পাচ্ছ টেকনো গ্লোবাল স্কুল অফ মালদা। ডান দিকে চলে গেল এখন বেশ ফেমাস এরিয়াগুলো। সামনে বৃন্দাবন গার্ডেন্স। তো সেখানে রাসলীলা রেস্টুরেন্ট রয়েছে, এর আগে আমি এটা শেয়ার করেছি তোমাদের সাথে। এটা হচ্ছে দ্য লাউঞ্জ, এখানেও এসেছি, এটাও রিভিউ করা আছে, বেশ ভালো। আর সামনে দেখো বোর্ড লেগে গেছে, আর সোজা হয়ে গেল শাহপুর ডিস্কো মোড়। আর এই সেই সাইডে বিএম গ্র্যান্ড। এখানে রয়েছে গোল্ডেন গ্লিম রিসর্ট, তোমরা দেখতে পাচ্ছ। অসাধারণ প্রপার্টি মালদার মধ্যে এখন। ভিতরে কোনো দিন যাইনি, বাট নিশ্চয়ই যাব।
এবং তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চায়ের দোকান ডিস্কো মোড়ের, বাট স্থান পরিবর্তন করা হয়েছে। আমি এটা দিয়ে শর্টকাট চলে আসলাম, আমবাজারের ওটা দিয়ে না এসে বা ওই দিক দিয়ে না এসে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ উপরে দেখো লেখা আছে ফিশ এক্সপ্রেস ধাবা। ওই যে ফিশ এক্সপ্রেস ধাবা, এই সেই ফিশ এক্সপ্রেস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সেই মালদা বাইপাস চলে গেল সোজা নর্থ বেঙ্গল ওই সাইডে, পার্কিং স্পেস রয়েছে। আর এই সেই ফিশ এক্সপ্রেস, ডেকোরেশন তো খুব সুন্দর হয়েছে। ডাব চিংড়ি অর্ডার করেছিলাম, তো ডাব চিংড়িতে ডাব নেই, তাই বললো ওটাকে পোর্শনে দেওয়া হবে। ডাব চিংড়ি 699-এর 4 পিস ছিল, তো সেটাকে ক্যান্সেল করে চিংড়ি মালাইকারি থালি আছে, মানে থালি আইটেম প্লাস চিংড়ি মালাইকারি দুটো করে পিস, সেটা অর্ডার করেছি। একটা ফিশ ফিঙ্গার অর্ডার করেছি আর একটা মিক্স স্যালাড। তো কোয়ালিটি কেমন থাকছে, কেমন খেতে, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি অবশ্যই। ফিশ ফিঙ্গার আমি অনেক জায়গায় ট্রাই করেছি, এখানকারটাও ট্রাই করলাম। ফিশ ফিঙ্গারটা সত্যি খুব সুন্দর ছিল, খুবই কোয়ালিটি ভালো ছিল এবং খেয়ে খুব মজা পেলাম। সো এখানকার থালিটা চলে এসেছে বন্ধুরা, তোমাদেরকে থালি রিভিউটা আমি দিয়ে দিই। মানে অ্যাকচুয়াল থালিটা হচ্ছে চিংড়ি মালাইকারি থালি। সো এ হচ্ছে দুটো চিংড়ি এসছে, চিংড়ি মালাইকারি, টমেটো চাটনি রয়েছে, গুলাব জামুন রয়েছে, এটা আলু পোস্ত রয়েছে, এবং এটা ফুলকপির তরকারি, মুগ ডাল, শুক্তো, ঝুরি আলু ভাজা, এবং এখানে একটা পাঁপড় দেওয়া আছে, এবং পোলাওয়ের সাথে হোয়াইট রাইসও রয়েছে। সো এই হচ্ছে কমপ্লিট থালি। চিংড়ি মাছের সাইজ এবং টেস্ট দুটোই ভালো ছিল। এই হচ্ছে ভিজিটিং কার্ড। তোমাদের যদি কোনো মেনু বা কোনো আইটেম যদি এক্সট্রা অর্ডিনারি খাওয়ানোর ইচ্ছা হয় বা খাওয়ার ইচ্ছা হয় বা কোনো প্রোগ্রাম বা কোনো কিছু, কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা কোনো স্পন্সর ভিডিও না। আমাদের লাঞ্চ কমপ্লিট হলো, এবার আমরা একটু টাউনে কিছু কাজ আছে, টাউনে ঘোরাঘুরি করবো লোকালি, এই চিত্তরঞ্জন মার্কেট বা এদিক সেদিক গিয়ে শপিং টপিং করে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আমি এখান থেকে ইউটার্ন নিয়ে নিলাম। খুব সুন্দর করেছে বাইপাসটা, পুরো গাড়ি চালিয়ে লেভেলের মজা। 4 চাকা বলো বাইক বলো, দুটোই চালিয়ে মজা আলাদা। আমাদের বাদ রোডটা নিচে, আমি এই সাইড দিয়ে এই ডান দিক দিয়ে নেমে যাব, শাহপুর ব্রিজের এদিকে উঠবো, মানে ডিস্কো মোড়ে প্রায়। এটা দিয়ে মালদা টাউন ঢুকে যাব। একটু গৌড় রোড যাবো, গৌড় রোডে ওষুধ নিবো একটা, তো ভাবছি এটা দিয়ে বেরিয়ে যাব। তো এখন কিন্তু মালদা এসব এরিয়া দেখো জ্যামটা কিন্তু অনেকটা কম, অন্যান্য সময়ের তুলনায় অনেকটাই কম জ্যাম। তো এর থেকে প্রচুর বেশি জ্যাম থাকে। আর টোটোটাও একটু মনে হচ্ছে কম কম লাগছে, কি জানি কেন আজকে এতটা ভিড় কম। আমাদের মালদায় ঘোরাঘুরি এবং কাজ দুটোই শেষ, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকে খুব মজা হলো, খুব এনজয় হলো, মোটো ব্লগ হলো, খাওয়া দাওয়া হলো, বেশ ভালো এনজয়মেন্ট হলো। মাঝে মধ্যে এরকম বেরিয়ে পড়বো আর তোমাদের সঙ্গে ব্লগ, মোটো ব্লগ প্লাস ডে ব্লগ দুটোই শেয়ার করব। আজকে আমার ডে ব্লগ, মোটো ব্লগে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে সবার মধ্যে শেয়ার অবশ্যই করো, এবং এই ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাড়ি গিয়ে ভিডিওগুলোকে নিয়ে এডিটিং করব। তো আজকের মতো বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।